বন্ধুরা, একটি জঙ্গলে একটি অহংকারী হাতি বাস করত। সে ছোট পিঁপড়াদেরকে তুচ্ছ মনে করত। একদিন সে ইচ্ছে করে পিঁপড়ের বাসা ভেঙে দিল। পিঁপড়ারা সিদ্ধান্ত নেয় হাতিটিকে একটা শিক্ষা দিবে, তাই তারা একটা পরিকল্পনা করে। একটা সাহসী পিঁপড়া হাতির মাথায় উঠে তাকে কামড়াতে শুরু করে। হাতিটি তার ভুল বুঝতে পারে এবং পিঁপড়াদের কাছে ক্ষমা চায় এবং অহংকার ত্যাগ করে। এই গল্প থেকে আমরা কি শিখলাম? তুমি যত বড় হও না কেন, কখনো কাউকে ছোট করে দেখা উচিত না।